আরে মোটু তো মুরগির রোস্ট ভাজতেছে, যাই একটা চুরি করে নেই। এই তো চুরি করে দৌড় দিলাম। বাটকু এই দেখ রোস্ট নিয়ে চলে এসেছি। ঠিক আছে ঠিক না বন্ধু, চল দুজনে ভাগ করে খাই। বাটকু এটা তো খাওয়া শেষ, এবার তুই গিয়ে আরেকটা চুরি কর। আচ্ছা ঠিক আছে যাইতেছি। আরে মোটকু এই তো নিলাম চুরি করে, এখন দৌড় দে। ঠিক না, এই নিয়ে মজা করে খা। শালার বাটকু ঠিক না আমার রোস্ট চুরি করে খাওয়া, দাঁড়া কিছুই বলবো না। বন্ধুরা এরপর মোটকু এমন একটি কাজ করলো, সেটি দেখলে আপনিও হাসি থামাতে পারবেন না। তার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে যাবেন। আর যদি না করেন তাহলে বুঝবো আপনি মাকে ভালোবাসেন না। ওয়াক থু ওয়াক থু থু থু। ইয়া বাটকু দেখ মোটু কি করছে, আমরা তাহলে কি খেলাম?